হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খাসির মাংস ভুনো করে দেখাবো। এই খাসির মাংস যতটা মজার, রান্না করা কিন্তু তার চেয়ে ততটাই সহজ। আশা করি আজকের এই খাসির মাংস ভুনো রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটি করে লাইক দিয়ে দিবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে। খাসির মাংস রান্না করার জন্য মূল উপকরণ খাসির মাংস। আমার খাসির মাংস তো লাগবেই। এখানে আমি 1 কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। আমি মাংসটা একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর খাসির মাংস কিন্তু একটু বড় টুকরো করে নিলেই ভালো হয়। আর মাংসটা অবশ্যই ভালো করে একটু পরিষ্কার করে নিতে হবে। খাসির মাংসের মধ্যে কিন্তু পশম থাকে, সে পশমটা যেন না থাকে। এখানে রান্না করার জন্য নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, নিয়েছি কালো বড় এলাচ একটি, নিয়েছি লং এবং নিয়েছি গোলমরিচ। এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এখানে নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, নিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই। এখানে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো এবং 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন এই মাংসের উপরে আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো এবং 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা। আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি এবং 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টক দই। দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। আমি মাংসটাকে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। একটু সুন্দর করে সময় করে মাখিয়ে নিতে হবে, যেন মাংসের প্রত্যেকটি অংশে এই মশলা ঢুকে যেতে পারে। আপনারা জাল যে যেভাবে খেতে পছন্দ করেন ওইভাবেই দিবেন। দেখতেই পাচ্ছেন মাখানো কিন্তু হয়ে গেছে। এখন আমি 1 ঘন্টার জন্য একটি স্থানে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসলাম 1 ঘন্টা পর। আবারও ভালো করে একটু নেড়ে নিব। আর এই মাংসটা কিন্তু অবশ্যই একটু ম্যারিনেট করে রেখে দিতে হবে। সময় না থাকলেও কম হলেও আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিবেন। এখন রান্না করার জন্য চুলে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি এর ভিতর দিয়ে দেব তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং দিয়ে দেব কালো বড় এলাচ এবং দিয়ে দেব গোলমরিচ। আমি এখানে সাদা গোলমরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো গোলমরিচ এখানে দিতে পারেন। সুন্দর অ্যারোমা বের না হওয়া পর্যন্ত একটু ভেজে নিব। এখন এর ভিতর দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে অনবরত নেড়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। ব্রাউন করার দরকার নেই, কারণ আমি ম্যারিনেট করার সময় কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিয়েছিলাম, তাই সামান্য আমি একটু পেঁয়াজটা ভেজে নিব। এর বেশি আমি আর ভাজবো না। এখন এর ভিতর দিয়ে দিব সেই ম্যারিনেট করে রাখা মাংস। সব মশলা আমি দিয়ে দিব।
এখন ভালো করে একটু নেড়ে দিতে হবে। এই মাংস রান্নাটা কিন্তু খুবই সহজ আর খেতে তো অসাধারণ। খাসির মাংস যত কষিয়ে নেবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে, তাই একটু সময় করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসলাম 10 মিনিট পরে। দেখতেই পাচ্ছেন তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এখন ভালো করে একটু নেড়ে দিতে হবে, আর মাংস যেন পুড়ে না যায় কিছুক্ষণ পর পর কিন্তু এই মাংসটা নেড়ে দিতে হবে। একটু সময় করে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার কষানো কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দেব 2 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। আমি যে বলের ভিতর মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই বলের ভিতর আমি পানিটা দিয়ে তারপর সেই পানিটা আমি এই মাংসের ভিতর দিয়ে দিলাম, যেন মশলাটা নষ্ট না হয় তার জন্য আমি বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। আমি এখানে 2 কাপ পানি দিয়েছি। এই 2 কাপ পানিতেই কিন্তু আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে প্রায় 40 মিনিট পর ফিরে আসবো, আর 40 মিনিটের ভিতরে কিন্তু মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম প্রায় 40 মিনিট পরে। এখন আবারও ভালো করে কিছুক্ষণ নেড়ে নিব। কতক্ষণ পর পর কিন্তু নেড়ে দিতে হবে যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু খারাপ একটা গন্ধ আসবে আর মাংস খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন আমি এর ভিতর দিয়ে দিব কয়েক ফোঁটা কেওড়া জল। কেওড়া জল দিয়ে আবারও কিছুক্ষণ আমি নেড়ে তারপর আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই মাংসটা এতটাই মজা, যখন বাসায় মাংসটা খাবেন তখন আপনাদের মনে হবে যে আমি বিয়ে বাড়ির মাংস খাচ্ছি। এতটাই মজার এই মাংস। আমার মাংস বুনো কিন্তু পুরোপুরি রেডি। এখন আমি উঠিয়ে পরিবেশন করে নিব। আমি একটি মাংস চেক করে নিয়েছি, মাংস কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এর বেশি আমি আর টানাবো না। এখন আমি এই পর্যায়ে উঠিয়ে নিব। আশা করি আজকের এই খাসির মাংস বুনা রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে কোনো রেসিপি আপলোড দিলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ আর নয়, আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।